1 মিনিটে 1200 গুলি ফায়ার করতে পারে, মানে সেকেন্ডে 20 থেকে 22টা। বুলেট নিয়ে যায় 1000 বোথ সাইড। গুড মর্নিং। শনিবারের সকালে এক অভিনব যুদ্ধ বিমান দেখতে আমরা বেরিয়ে পড়েছি। আমরা সেক্টর 5 এর দিকে যাব, সেখানে একটা ছোট কাজ আছে, সেটা সেরে তারপরে যাব হচ্ছে বিশ্ব বাংলা গেট, এবং তার কাছেই এই যুদ্ধ বিমানটি রাখা আছে। আর একটা ব্যাপার হলো যে এই যুদ্ধ বিমানটি কিন্তু খুব একটা পুরনো সেটা নয়, তামিলনাড়ু থেকে সাউথ থেকে আনা হয়েছিল, বাই পার্টে আনা হয়েছিল, বিশাল বড়, ফায়ারিং ক্যাপাবিলিটিও বেশ ভালো। তবে ডিটেলসটা ওখানে গেলে জানা যাবে, যদিও আমি লিটারেচারে অনেকগুলো পড়েছি, বাট অ্যাগেন যতক্ষণ না ডেটা স্যানিটি চেক করা যায় ততক্ষণ পাবলিকলি সেগুলো বলা যায় না। তো আমি গিয়ে আগে দেখি ওটার ইনফরমেশনগুলো ওখানে আছে। সো থ্যাংক ইউ, দেখতে থাকুন। হ্যাঁ, এই জাস্ট এসে পৌঁছালাম, গাড়িটা পার্ক করলাম এখানে। ওই দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা গেট, ওই রাস্তাটা যেটা সোজা আপনার নিউটাউন থানার দিকে যাচ্ছে, যেমন ক্যান্ডর বা ইউনিটেক, সেই রাস্তাটায় ওইটা টাটা ক্যান্সার হসপিটালের ঠিক উল্টো দিকে নিউটাউন পুলিশ স্টেশন, তার পাশেই দাওয়াত বলে একটা রেস্টুরেন্ট, তার পাশেই এই এয়ারক্রাফট মিউজিয়াম। সিকিউরিটিও আছে। পাস কোথা থেকে নিতে হবে? এখান থেকে এখান থেকে পাস নিতে হবে। এই আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন এই এয়ারক্রাফটটার কথাই বলছিলাম। পুরো বাইরেটা ছবি তোলা যায়, বাইরেটা পুরো ছবি তোলা যাবে, কিন্তু ভেতরে কিন্তু ছবি বা ভিডিও তোলা যায় না। এটা ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের মধ্যে হয়তো পড়ে। এই যুদ্ধ বিমানটাই কার্গিলে ব্যবহৃত হয়েছে। এর টেকনিক্যাল স্পেসিফিকেশনটা জানা যাবে। তো নমস্কার, আমার নাম দেবাশিস পোদ্দার। আমি রিটায়ার্ড করেছি নেভি থেকে। আপনার ক্যারিয়ারে আপনি এটাই দেখাশোনা করতেন? এটা না, এছাড়াও করেছি। হ্যাঁ, IL-38 যেটা রাশিয়ান, আমি রাশিয়ান সাইডের, আমি এভিয়েশন প্লাস রাশিয়ান। আমি হেলিকপ্টার ছিলাম ক্যামক 25, যেটা ডাবল রোটার, টেল রোটার নেই, একটা এদিক ঘুরে একটা ওদিক ঘুরে, সেটাতে ছিলাম ক্যামক 25। তারপরে গেলাম IL-38, IL-76 আর 78 তো এয়ারফোর্সে আছে, ও তো অনেক বড় মাল ফাল নিয়ে চলে। IL-38 এর থেকে আরেকটু ছোটো, গ্রিন কালার, একটু হালকা গ্রিন কালার হয়, ওটাতে ছিলাম। তারপরে এটাতে গেছি আমি মিসাইল বেসও। টিউপির ফুল? টিইউ মানে টুপোলেভ। টুপোলেভ এই পুরো তো ওই শর্ট ফর্ম হচ্ছে টিইউ নেওয়া হয়েছে। অ্যান্ড্রু টুপলো, রাশিয়ান অ্যাস্ট্রোনট এটাকে ডিজাইন করেছে বলে তার নামে হয়েছে। আমরা কিনেছি এটা 20 বছর পরে, রাশিয়ান গভর্নমেন্ট অ্যাপ্রুভ করার 20 বছর, মানে 68, 20 বছর পরে আমরা কিনেছি। তখন হয়ে গেছে 142M। প্রথমে এটা ছিল TU-95, সেটাকে ন্যাটো নাম দিয়েছিল BEAR, পরে ওটা চেঞ্জ করে ওই টুপোলেভ এসে গেছে। এটা তৈরি হয়েছে 66 রাশিয়ান, ওকে, USSR। এটা ফ্লাইং করার পরে রাশিয়ান গভর্নমেন্ট যে এটাকে অ্যাপ্রুভ দিয়েছে 2 বছর পরে, 68-এ, যেটা চলবে। TU-95 ছিল। মানে ইন্ডিয়া ইউজ করছে এটা? ইন্ডিয়া ইউজ করছে 29 ইয়ার্স। 88-এ মার্চে এসছে, 2017 মার্চে এর লাইফ শেষ। মানে 29 ইয়ার্স ফ্লাইং করেছে, 30,000 ঘন্টা ফ্লাইং করে ফেলেছে। তার মধ্যে 3খানা যুদ্ধ করেছে। একটা হচ্ছে কার্গিল 1999-এ, অপারেশন বিজয় বলা হয়, সেটা গেছিল করাচি পোর্টের উপরে সার্ভিলেন্স করা। অনেকে কোশ্চেন আছে। অল্টিটিউড হচ্ছে 45,000 ফিট পর্যন্ত চলে যেতে পারে, হ্যাঁ, 15 কিলোমিটারের উপরে। কিন্তু সেখান থেকে তখন নিচে চলে আসে, এইটাই আমার প্রশ্ন। তখন নিচে চলে ফ্লাইং করতে পারে, তখন নিচে চলে আসে 45,000। হ্যাঁ, তখন অক্সিজেন লেভেল যখন কমে যায়, সেই জন্য 5খানা ট্যাঙ্ক যখন ঢুকবে ওদিকে, 5খানা দেখবেন অক্সিজেন O2 লেখা আছে।
তিনটে ওদিকে, দুটো এদিকে। অক্সিজেন ট্যাঙ্ক, তখনই অক্সিজেনটা দরকার পড়ে, 10 জনের কাছে মাস্ক থাকে, মাস্ক পরে নেয়। যখন হাই অ্যালটিটিউড যায় অক্সিজেন লেভেল কমে যাবে। ও তো উপরে হয়েছে না কার্গিল যুদ্ধ। কার্গিল যুদ্ধ তো কার্গিল যুদ্ধ নয় অ্যাকচুয়ালি, অপারেশন বিজয় ওটা। কার্গিল জায়গাটার নাম, দ্রাস, বাটালিক, তা কার্গিল, এইসব যে জায়গার নাম। অ্যাকচুয়ালি যুদ্ধ তো করেছে আর্মি, এয়ারফোর্স বম্বিং করেছে, সবকটা নাম আছে। আর্মি করেছে অপারেশন বিজয়, এয়ারফোর্স করেছে হচ্ছে সফেদ সাগর, একই টাইম পিরিয়ড, কিন্তু 3 মাস ধরে হয়েছে। 2 মে চালু হয়েছে, 26 জুন শেষ হয়েছে। আর নেভি যে লাস্টে গেছে করাচি পোর্টটাকে ক্লোজ করার জন্য, সেই হচ্ছে অপারেশন। এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে প্রপেলার চালিত যত প্লেন আছে, প্রপেলার, জেট না, এটা প্রপেলার। তার মধ্যে ওয়ার্ল্ডের মধ্যে হেভিয়েস্ট, লংগেস্ট, স্পিডিয়েস্ট অ্যান্ড লাউডেস্ট এয়ারক্রাফট। আচ্ছা, হ্যাঁ, এই 4টে জিনিস। এর স্পিড হচ্ছে 0.9 ম্যাক, প্রপেলার চালিতর মধ্যে। এত ফাস্ট এয়ারক্রাফট নেই। এর ইঞ্জিন পাওয়ার প্রচুর। ইঞ্জিন পাওয়ার হচ্ছে 15,000 হর্স পাওয়ার, SHP 15,000 একটা ইঞ্জিনের বললাম আমি, মানে 60,000। এর আপনার যে ফাইটিং ক্যাপাবিলিটিস, মানে যেরকম পার আওয়ার একটা শুটিং ক্যাপাবিলিটি থাকে 900 বা সেটা তো ব্যাক সাইড থেকে করছে উনি হচ্ছে ফ্লাইট গানার, উল্টো দিকে মুখ করে বসে থাকে, ওখানে ডোর, উনি ওখান থেকে আপ ডাউন করে, মানে ওঠানামা। মিসাইল না বুলেট? বুলেট, আমি বুলেটের কথা বলছি। বুলেট ওটা পেছন থেকে করে। ওটা যে দুটো ব্যারেল আছে, ওটা তার ক্যালিবার হচ্ছে 23 mm। বুলেট সাইজ হচ্ছে 8 ইঞ্চি। 23 mm হচ্ছে মিলিমিটার ডায়ামিটারটা, ক্যালিবার বলা হয়। 1 ইঞ্চি। হ্যাঁ, আর সাইজ হচ্ছে 8 ইঞ্চ। কিলিং রেঞ্জ 1.5 কিলোমিটার। কিলিং রেঞ্জ, কিন্তু বুলেট ক্যান ট্রাভেল 300 মানে মিটার পর্যন্ত। আচ্ছা, এট এ টাইম কত? 1.5 কিলোমিটার, মানে 3 কিলোমিটার পর্যন্ত বুলেটটা ট্রাভেল করতে পারে, কিন্তু এফেক্টিভ 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার। অ্যাট এ টাইম 1 মিনিটে 1200 গুলি ফায়ার করতে পারে, মানে সেকেন্ডে 20 থেকে 22টা, 1 মিনিটে 1200। 2000 বুলেট নিয়ে যায়, 1000 বোথ সাইড, চেনের বেল্টের মধ্যে থাকে। সেরকম তার মাঝখানে চ্যাপ বুলেটও থাকে। চ্যাপ বুলেটের জিনিসটা হচ্ছে, বুলেটের মাঝে ধরুন 5টা কি 6টার পরে কি 10টার পরে চ্যাপ বুলেট ফিট করে দিল। চ্যাপ বুলেট যদি কোনো ফাইটার অ্যাটাক করে, তাহলে ফায়ার করতে করতে চ্যাপ বুলেটও ফায়ার হয়ে যাবে। চ্যাপ বুলেট কিন্তু অ্যাকচুয়াল বুলেট নয়, ওটা ধোঁয়া তৈরি করার জন্য। ধোঁয়া তৈরি করে দেবে, মানে যে আসছে অ্যাটাক করতে সে বুঝতেই পারবে না যে ওই প্লেনটা কোথায় চলে গেল। এ তখন টার্ন করে অন্যদিকে পালিয়ে যাবে। সেটা হচ্ছে চ্যাপ বুলেট বলা হয়। আর প্রথমে যে আসছে ওটা মারার জন্য নয়, আচ্ছা, মানে ওটা হচ্ছে মিসগাইড করার জন্য, ফুল বানানোর জন্য, আচ্ছা, বোকা বানানোর জন্য যেটা বলে চ্যাপ বুলেট। আচ্ছা, আরেকটা প্রশ্ন, এটা অ্যাকচুয়ালি এটার কাজ হচ্ছে সাবমেরিন ডিটেক্ট অ্যান্ড ডিস্ট্রয়। সেই তার জন্য ডিটেক্ট করার জন্য এখানে অনেক জিনিস আছে, 4টে জিনিস আছে মেনলি। একটা হচ্ছে সোনার, যেটা দেখবেন সোনোবয় লেখা আছে। সোনোবয় মানে সোনার সিস্টেম, SONAR, ফুল ফর্ম হচ্ছে সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। ওটা ককপিট থেকে ড্রপ করে দেয় জলে। ওই যে ওই পেছনে দরজা খোলা আছে, ওই দাঁড়িয়েছেন ওনার, ওইখান দিয়ে লোডিং হয়, আবার ওখান দিয়েই পড়ে। কেননা পুরো রাস্তাটাও থাকে না, এখন যে যাবেন পুরো রাস্তাটা তো কেটে বানানো হয়েছে। এদিকে তেলের ট্যাঙ্ক, ওদিকে তেলের ট্যাঙ্ক, বডির ভিতরে 2খানা তেলের ট্যাঙ্ক পাবেন, 5 আর 6। তার মাঝখানে হচ্ছে অ্যামুনিশনস থাকে পুরো, তো আসা তো করা যায় না, নিচের থেকে লোডিং, নিচের থেকেই ড্রপ করে, সব ককপিট থেকেই অপারেট হয়। ফুয়েল ইয়ে কত ট্যাঙ্ক? ফুয়েল ট্যাঙ্ক 10খানা আছে, উইংসে 4টে 8টা, 1 2 3 4 এদিকে, 7 8 9 10 ওদিকে, মাঝখানে পাবেন 5 আর 6। তো টোটাল 10খানা ফিউল ট্যাঙ্ক আছে। তার মধ্যে ক্যাপাসিটি হচ্ছে 87 to 91 টন ফিউল নিয়ে যায়। আর ফ্লাইং ডিউরেশন মানে এন্ডুরেন্স হচ্ছে 16 hours 45 minutes। তার মধ্যে রাউন্ড ট্রিপ করে নিতে হবে। হ্যাঁ। আর এই যে সামনে দেখছেন, ওটা হচ্ছে এয়ার টু এয়ার রিফুলিং বুম। এয়ারে ফিউল নিতে পারে, ওই যে সামনে লাইক গান, ওই যে সামনে রয়েছে, ওইটা হচ্ছে এয়ার টু এয়ার রিফুলিং বুম। ল্যান্ডিং আপনার মেরিনের ওপরে যে কোনো জায়গায় ল্যান্ডিং করতে পারে? শুধু বেস। আচ্ছা, ল্যান্ড বেস। হ্যাঁ, প্রত্যেকটা ফ্লাইট কমপ্লিট করার পরেই মেইনটেনেন্স হতো, চেক হতো। হ্যাঁ, যাওয়ার আগেও হবে, আসার পরে কম আছে, যাওয়ার আগে তো প্রচুর করতে হয়। 4 ঘন্টা লাগে, 4 ঘন্টা করতে। সবই ট্রেডের, যত ট্রেড আছে না এর মধ্যে, ইঞ্জিন, ফ্রেম, আমার ইঞ্জিন অ্যান্ড ফ্রেম ছিল, কেউ ইলেকট্রিক আছে, কেউ বম্বিং সিস্টেম আছে, বুলেট বম, আর কেউ আছে রেডিও সিস্টেম, কমিউনিকেশন সিস্টেম। এই 4টে ট্রেডই হয় টেকনিক্যাল। এগুলো তাদের যাওয়ার আগে 4 ঘন্টা টাইম লাগে, আর আসার পরেও করতে হয়, কিন্তু সেটা অল্প। ওটাকে AFS বলে, BFS, বিফোর ফ্লাইং ইন্সপেকশন, সার্ভিসিং, আর আফটার ফ্লাইং। আমরা এতদিন যে ডকুমেন্টে দেখেছি যে
এত বড় একটা প্লেন বাই পার্টে আনা হয়েছে 16-17টা ট্রাকে করে। তো আমাদের একটা প্রশ্ন ছিল, আমার সহপাঠীর একটা প্রশ্ন ছিল যে যখন এটা যুদ্ধ বিমান তাহলে উড়িয়ে আনা হয়নি কেন, মানে সেটার কি কনস্ট্যান্ট ছিল? এটার অ্যাকচুয়ালি লাইফ শেষ হয়ে গেছে 17 সালের মার্চ মাসে, এন্ড অফ লাইফ। হ্যাঁ এন্ড অফ লাইফ। লাইফ শেষ হওয়ার পরে তো আর ওরা তো পারবে না। এটা আনা হয়েছে কোভিডের সময়, আচ্ছা, যখন সেটা 20 সালে। তো অলরেডি 3 ইয়ার্স ওভার, 17 থেকে 20, সেই জন্যই আনা হয়নি। আর এটা তার আগে যদি আনতো তাহলে দমদম এয়ারপোর্টে ল্যান্ড করতে পারতো, কারণ দমদম এয়ারপোর্ট হচ্ছে ইন্টারন্যাশনাল, 3.5 কিলোমিটারের বেশি আছে এখানে। 3.5 কিলোমিটার মিনিমাম রানওয়ে মানে হওয়া উচিত, কিন্তু টেক অফ করে 3 কিলোমিটারে। যেহেতু এন্ড অফ লাইফ হয়েছে সেই জন্য ফ্লাই করে একদম নেওয়া হয়। একদম। আপনারা কি কখনো এটাকে ডামি ইঞ্জিন স্টার্ট করেন, মানে কিক ফায়ার করেন? ও মানে একদমই করেন না, মানে একদম ডেডলক অবস্থা। একদম ছিলাম চেন্নাইতে, যেখান থেকে এটা আনা হয় ওখানে ছিলাম আমি, 2 ওয়ার অ্যাটেন্ড করেছি। তখন একটা হচ্ছে কার্গিল 99, পার্লামেন্ট। ধন্যবাদ, থ্যাংক ইউ। নমস্কার।